আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে এলজি ডুয়েল ইনভার্টার একটি এয়ার কন্ডিশন। এটা হচ্ছে 1.5 টনের। তো এই এসিটি আপনার 1 থেকে 1.5 বছর এরকম ইউজ করা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। সব কিছু অরিজিনাল আছে, কম্প্রেসার সার্কিট সব কিছু অরিজিনাল আছে এবং অরিজিনাল রিমোটও আছে আমাদের কাছে। তো আপনারা এই এসিটা যদি নিতে চান তাহলে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে। এসিটি যদি নিতে চান অবশ্যই খুব সুন্দর একটি এসি এবং একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমি আপনাদের একটু সাইডে যে কন্ডেন্সার থাকে, আমি একটু কন্ডেন্সার দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কন্ডেন্সার একবার নতুনের মতন ফ্রেশ। এই পাশটা আমি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। স্টিকারটা একটু দেখেন, এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের। এই যে এখানে লেখা আছে মেড ইন থাইল্যান্ড এবং দেখতে পাচ্ছেন 18,000 বিটিও। এখানে স্টিকার আছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এটা কিন্তু অরিজিনাল গ্যাস, এটার মধ্যে লক করা আছে, অরিজিনাল গ্যাসটাই আছে, সব কিছুই অরিজিনাল আছে। আপনারা যদি এসিটা নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র 42,000 টাকায়। 42,000 টাকায় এত সুন্দর একটি ফ্রেশ একটা এসি আপনারা নিতে পারবেন আমাদের থেকে। তো এই হচ্ছে রিমোটটা, আমি আগেও দেখাইছিলাম। এই যে দেখতে পাচ্ছেন রিমোটের কন্ডিশন একদম ফ্রেশ আছে। তো বন্ধুরা, এই এসিটি যদি সেল হয়ে যায় তাহলে আপনারা কীভাবে বুঝবেন? এসিটি যদি সেল হয়ে যায় তাহলে ডিসক্রিপশন থেকে আমাদের নাম্বারটা আমরা রিমুভ করে দিব, তাহলে ভাববেন যে এসিটি সেল হয়ে গিয়েছে। আর যদি ডিসক্রিপশন আমাদের নাম্বারটা থাকে তাহলে ভাববেন যে এসিটি এখনও আমাদের কাছে আছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আরেকটি কথা বলে নিতে চাই, আপনারা যদি এসি ব্যবহার করেন অথবা এসি কিনতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কালেকশনে যত এসি আসে আমরা কিন্তু প্রতিটা এসি ভিডিও করে আমরা আপলোড দিয়ে থাকি এই চ্যানেলে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।